তলিয়ে গেছে সিলেটের শত শত এলাকা, লাখ লাখ মানুষের আর্তনাদ। নারী ও শিশু নিয়ে মহাবিপদে। ঘরে খাওয়ার পানি নেই, বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, পানিতে ভেসে যাচ্ছে কাঁচা ঘরবাড়ি। মানুষজন ছুটছে আশ্রয় কেন্দ্রে। অতীতের সব রেকর্ড ভেঙে গিয়েছে। 10 লাখেরও বেশি মানুষ এখন পানিবন্দী। এর আগেও গত এপ্রিলে বন্যায় তলিয়ে যায় সিলেট সহ আশেপাশের হাওর এলাকার ফসল। এর মাসখানিক যেতে না যেতেই সিলেটে আবারও দেখা দিল বন্যা। এই বছর এই নিয়ে তৃতীয় দফায় বন্যার কবলে পড়ল এসব জেলা। বহু বছরের মধ্যে তারা এত মারাত্মক বন্যার সম্মুখীন হননি। সব মিলিয়ে 35 লাখেরও বেশি মানুষ এখন পানিবন্দী হয়ে আছে। পরিস্থিতি দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তলিয়ে গেছে প্রায় পুরো সিলেট। সুনামগঞ্জেরও বেশিরভাগ এলাকা জলমগ্ন। বারবার কেন সিলেটেই বন্যা হচ্ছে, আর এই বন্যা কেন এত তীব্র আকার ধারণ করছে? ইতিমধ্যে সুনামগঞ্জের সঙ্গে দেশের বাকি অংশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। নেত্রকোনার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে রেল যোগাযোগও। এর পাশাপাশি রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী সহ দেশের আরও অন্তত 17 জেলায় বন্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এবারের এইরকম আকস্মিক বন্যার পেছনে ভারতের আসাম ও মেঘালয়ের অতিবৃষ্টি একটি বড় কারণ হলেও এর বাইরেও এবারের হঠাৎ বন্যার পেছনে মানুষের নিজের তৈরি কতগুলো কারণও রয়েছে। যেমন পুকুর, দিঘি ভরাট। সিলেটে আগে প্রত্যেকবারই সামনে পুকুর ছিল, আর সিলেটকে বলা হতো দিঘির শহর। এখন আমরা নগরের ভেতরে সব পুকুর দিঘি ভরাট করে বড় বড় বিল্ডিং করে ফেলেছি। হাওরগুলো ভরাট করে ফেলেছি। হাওরের বিভিন্ন জায়গায় আমরা নতুন নতুন সব রোড করে ফেলেছি। ফলে পানি প্রবাহে বাধার তৈরি হচ্ছে। শহরের এলাকায় বাড়িঘর তৈরির ফলে পানি আর গ্রাউন্ডে যাওয়ার সুযোগ পাচ্ছে না, যার ফলে বন্যার তীব্রতা আমরা বেশি অনুভব করছি। এসবের কারণে আগাম বন্যা হচ্ছে এবং অনেক তীব্র বন্যা হচ্ছে। এছাড়াও খালি মাঠগুলো ভরাট হয়ে যাচ্ছে, আর এই কারণেই মাটি পানিকে অ্যাবজর্ব করতে পারছে না। ফলে যে কোনো দুর্যোগেই সিলেটের জন্য একটা বড় ভয়ের কারণ। নদীর তলদেশ ভরাট। সিলেটের প্রধান নদী সুরমা এক বছরে 2 ধরনের রূপ ধারণ করে। বর্ষাকালে দুকল উপচে ডুবিয়ে দেয় জনবসতি, আর গ্রীষ্মে পানি শুকিয়ে পরিণত হয় মরা গাঙে। জায়গায় জায়গায় জেগে উঠে চর। প্রায় 249 কিলোমিটার দৈর্ঘ্যের সুরমা দেশের দীর্ঘতম নদী। ভারতের বারাক নদী থেকে সিলেটের যোগীগঞ্জের সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে মেঘনায় মিলিত হয়। এই নদী বছরের বেশিরভাগ সময় থাকে পানিহীন, মৃতপ্রায়। পলি জমে ভরাট হয়ে পড়ছে নদীর তলদেশগুলো। ফলে শুষ্ক মৌসুমে সুরমা হয়ে পড়ে বালুভূমি। অপরদিকে অল্প বৃষ্টিতেই নদী উপচে নদীর পরবর্তী এলাকায় দেখা দেয় বন্যা। বৃষ্টিতে নদীর পানি উপচে তলিয়ে যায় হাওরের ফসল। মেঘালয়ের অতিবৃষ্টি। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে ভারতের চেরাপুঞ্জি অঞ্চলে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্প মেঘালয়ের পাহাড়ের সাথে ধাক্কা লেগে উপরে উঠে যায়। সেখানে ভারী হয়ে বৃষ্টি আকারে পড়তে শুরু করে। ভারতের চেরাপুঞ্জিতে গত কয়েকদিনে 972 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেখানে অতিবৃষ্টির কারণে এবারের এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। গত 3 দিন চেরাপুঞ্জিতে যে বৃষ্টি হয়েছিল 2487 মিলিমিটার, এবং এখনও সেখানে বৃষ্টি হচ্ছে। এরকম ধারাবাহিক বৃষ্টি হয়েছে 1995 সালে একবার, 3 দিনে 2798 মিলিমিটার, আর 1974 সালে 2760 মিলিমিটার। এরকমটা খুবই কম দেখা গেছে। সুনামগঞ্জ জেলার সীমান্তর সাথেই ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি এলাকা শুরু হয়েছে। ফলে সেখানকার পানি সরাসরি বাংলাদেশের হাওরে এসে মিশে ভৈরব, মেঘনা নদী হয়ে সাগরের দিকে চলে যায়। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে আবহাওয়া, জলবায়ু বা বৃষ্টির ধরন বদলে গেছে। এখন বৃষ্টি হলে তা অনেক গভীর বৃষ্টি হয়। ইটনা মিঠামইন সড়ক। বাংলাদেশে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে সিলেটের অঞ্চলে বারবার বন্যার জন্য ইটনা মিঠামইন সড়ককেই দায়ী করছেন। কিন্তু সামাজিক মাধ্যমে যেভাবে একচেটিয়া মিঠামইন সড়ককে বন্যার জন্য দায়ী করা হচ্ছে, তা কিন্তু পুরোপুরি ঠিক নয়। আমাদের দেশে উজান থেকে পানি নামে উত্তর থেকে দক্ষিণে। এই রাস্তাটিও কিন্তু উত্তর থেকে দক্ষিণ দিকে তৈরি। ফলে এটা হয়তো হাওরের পানির প্রবাহে কিছুটা বাধার তৈরি করছে, কিন্তু বন্যার এটাই একমাত্র কারণ নয়। হাওরের যেসব রাস্তা পূর্ব থেকে পশ্চিমে তৈরি হয়েছে, সেগুলোই হাওরের পানির চলাচলে মূল বাধার তৈরি করছে। দুঃখের বিষয় হলো এমন রাস্তার সংখ্যা নেহায়েত কম নয়। এমন ধরনের রাস্তাগুলো এই বন্যাকে বেশ কিছুটা উস্কে দিয়েছে। আমাদের পরের পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন, আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। রাজনৈতিক নেতাদের নদী দখল। রাজনৈতিক ও ব্যবসায়ী প্রভাবশালীরা নদী ভরাট করে আবাসন সহ বিভিন্ন স্থাপনা গড়ে তুলেছেন। নদীগুলোর তীর দখল করে গড়ে উঠেছে দোকান, ফার্মেসি, বস্তি, খাবার হোটেল, গুদামঘর, রাইস মিল, বাসা, কাঠের দোকান, পোল্ট্রি ফার্ম সহ বেশ কিছু স্থাপনা। এতে পানির প্রবাহের স্বাভাবিক পথ রুদ্ধ হয়ে যায়। যদি নদী পরিকল্পিতভাবে আরও সুগভীর করার পাশাপাশি অবৈধ দখলমুক্ত করে খনন করা হতো, তাহলে নগরের বন্যার পরিস্থিতি এতটা ভয়াবহ রূপ নিত না।